নির্মূল করা
চায় না, আর সেই কলঙ্কের জ্বালা ভুলে যাইনি। আজ আমি এখন তো মদের পেশায় ডুবে থাকতে চাই, ডুবে থাকতে চাই। সুখে আমার মতো একটা লম্পট চরিত্র তোমার এই পবিত্র শরীরে দিয়ে তোমরা তো হাসবে না। যে তোমার নারীত্বকে অসম্মান করেছে, যে তোমাকে জোর করে ধর্ষণ করেছে, তাকে তুমি দেবতা বলে না? ওই দেবতা শব্দটাকে তুমি আর নোংরা করেছ না? তার চেয়ে তোমার এই অসম্মানকারী জাগরটা থেকে তুমি ঘৃণার ধূপকাত করে ঘৃণার ধূপকাত তোমার এই নারীত্ব হরণকারী এই এই চারটা থেকে তুমি লাঠি মারছো হাজারটা লাঠি হাজার আপনি কষ্ট ইঁদুর মারা বিষ আমার ছেলে কেন আমার ছেলে কেন আমার ছেলে কেন
দেখতে গেছ আমার ভাই আচ্ছা আচ্ছা বাবা
কিন্তু তাকে আমি আনবো আমার আমার বেদর প্রমাণ দিয়ে আমার ভাইকে মুক্ত করার জন্য আমি চালু করে পাই তাকে নিয়ে আনবো বাবা আমি আনবো আমি আনবো বাবা আমি আমার মৃত্যুটাকে দুদিনের জন্য আটকে রাখবো বাবা আমার ভাইয়ের মুক্তি যদি আমি মন্দিরে একাতে পায়ে ধরে আমি মন্দিরের কাছে পায়ে ধরে ক্ষমা চাইবো আমি বলবো আমার জন্য আমার ভাইয়ের একবার ফিরে এসো মন্দিরে কেটে পেয়েছো কাঞ্চো আমি আমার ভাই চাই তাই তুমি একবার ফিরে বিচার পুত্র কাছে আমাকে বেশি করে হাতছানি দেয় তাই একদিনের জন্য হলেও মন্দিরাকে আমার চাই কি পাগলের মতো কথা বলছো সেই ভদ্রলোক বুঝি মন্দিরাকে তুলে নিয়ে গেছে যেমন করে হোক আমি ওইখান থেকে মন্দিরাকে তুলে আনবই আমি দ্বীপের লিখিত বহলেও
রক্ষিত আই মিন রক্ষিত আমি রক্ষিত সেই সঙ্গে সে আমার সোনার যে পরাহাস ওকে দিয়ে দ্বীপের সমস্ত প্রপার্টিটা আমি হাতিয়ে দেব কায়দা করে ওই মজিদ হোসেনের সমস্ত সম্পত্তি একে আমি উৎসবে লিখিয়ে দেব তারপর মিথ্যের বিয়ের পিড়িতে বসিয়ে ওর সব কিছু আমি আমার নামে ট্রান্সফার করে আমি ওই রাস্তার মধ্যে লাঠি মেরে ফেলে দেব তোমার জন্য আমার ভালোবাসাকে আমি ফিরিয়ে দিয়েছি তোমাকে খুশি করতে আমি ওই দ্বীপের মতো স্কলারকে উপেক্ষা করে চলে এসেছি আর তুমি আমাকে রক্ষিতা ভেবে শুধু এনজয় করে গেছো না তোমাকে স্বরূপের সম্পর্কে সব কথা জেনে বললো
ঠাকুমা বলবো বাড়তি হবে বাবা বলে আনন্দের মাঝে এত বড় অপরটা ঘটে যাবে সবাই যে দামটা কাটতে আমরা হেরে যাবো আমি আমার সব অহংকার ভুলে আমার দুই মেয়ের জন্য আপনাদের দুই সন্তান আপনারা দুজনে আমাকে ভিক্ষা দিন এই বিদেশের ডাক্তার আমার সমুদ্রটা যদি এইভাবে হারিয়ে না সমুদ্র হারিয়ে গেলেও তার অস্তিত্বটা পুরো হারিয়ে যায়নি বাবা এই এই হলো তার প্রমাণ যার সন্তান আমি বলছি স্যার আমি সব স্বীকার করছি সে এসে দিন ঝিনুককে আমি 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 অপহরণ করে তার শক্তি মাস করার চেষ্টা করছি স্যার সমুদ্রবাবুকে খুন করার ভয় দেখে তার দায় ভার আমি ওই সমুদ্রবাবুর চাপাতে ওই ঝিনুককে আমি বাধ্য করছিলাম স্যার স্যার আমি তুমি ভুল করলো আমি কিন্তু ভুল করিনি বাবা এই আসল ঘটনা বাবা কাছের জন্য এই শয়তানটাকে আমি এখানে টেনে এনেছি বাবা আমাকে ক্ষমা করো বাবু আমাকে ক্ষমা করো কি বললে ক্ষমা আমাকে ক্ষমা করুন আর কখনো রং হবে না সঞ্চয় উত্তর কোনো ক্ষমা হয় না শয়তান ঘুম ভাঙি দিয়েছে আমাকে সমাজের চোখে কলম ক্ষমা
আমার ফুলের মতো জীবনের জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার ফুলের মতো জীবনের জীবনটা নষ্ট হয়ে গেছে। শেষ হয়ে গেছে, আর বলি নাই তুই ওর গলায় পরিয়ে দে তো।
করে আমার নেমন্তন্ন আমার বড় কষ্ট
Oh, no, no.